আমাদের ডেবিট কম্পিটিশনটা ভালোই হয়েছে। আসলে ঢাকার ছেলে মেয়েদের প্রিপারেশন আমাদের থেকে অনেক বেশি ভালো ছিল। এরপরও যে আমরা সেকেন্ড রানার্স আপ হবো আমি তো ভাবতেই পারি। তবে যাই বলিস, ওদের সামনে গেলে আমাদের কনফিডেন্স কেমন যেন শেষ হয়ে যায়। ঠিক বলেছিস, কিন্তু তারপরও আমরা তো অ্যাটলিস্ট হেরে ব্যাক করিনি, তাই না? একটা জিনিস চিন্তা কর, একবার যদি হেরে ফিরতাম তাহলে ভাইয়া তো তার নীতি নৈতিকতার কথা শোনাতো, বলতো আমি কোথায় কমতি রেখেছি, আমি এটা করেছি, আমি সেটা করেছি। যাক বাবা, অন্তত এসব তো আর শুনতে হলো না। আচ্ছা, তোর ভাইটা এরকম কেন বলতো? মানে ঠিক আছে সবকিছু, কিন্তু কেমন জানি গম্ভীর গম্ভীর হয়ে থাকে সারাক্ষণ। তার পেছনে একটা কারণ আছে। কি কারণ? আমাদের বাবা ছিলেন এই এলাকার কাউন্সিল। একদিন ভাইয়ার সামনে বাবাকে মেরে ফেলা হয়, আর সেটা ছিল ভাইয়ার জন্য অনেক বড় একটা ট্রমা। খুব অল্প বয়সে ভাইয়া পরিবারের দায়িত্ব পেয়ে যায়, আর তারপর থেকে আমরা সবাই ভাইয়াকে বাবার সময়ই মানি। এই এলাকার জন্য ভাইয়া অনেক কিছুই করলেন, বাবার হত্যার লড়াই লড়লেন। তুই জানিস, ভাইয়া তখনও হাসি খুশি ছিল। তখনও হাসি খুশি ছিল? তারপরে কি উনি? তারপর এমন কিছু ভাইয়ার সাথে ঘটলো যেটা ভাইয়ার জন্য অনেক বেশি কষ্টের ছিল। কি সেটা? ভাইয়ের জীবনে স্বপ্না নামের এক মেয়ে আসে। তারা দুইজন দুইজনকে অনেক ভালোবাসে। তাদের সম্পর্কটা ছিল অনেক সুন্দর। একদিন হঠাৎ করে স্বপ্না আপুর বাবা তার বিয়ে ঠিক করে অস্ট্রেলিয়ার এক প্রবাসীর সাথে। আর স্বপ্না আপু বিষের বোতল হাতে নিয়ে বলে, বিয়ে করলে সে রকিকেই করবে, আর তা না হলে বিষ খাবে। তারপর আর কি, সবকিছু তার পরিবার মেনে নিল এবং তাদের দুইজনের বিয়েও ঠিক হলো। বিয়ে তো ঠিকই হয়ে গেল, তারপর আবার কি সমস্যা হলো? বিয়ের দিন আমরা বরযাত্রী হয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। ঠিক সেই সময় খবর আসে বিয়ে বাড়িতে আগুন লাগে, আর সেই আগুনে স্বপ্নাপু পুরো একদম তপ্ত হয়ে যায়। ভাইয়া সেখানে যায়, যে দেখে তার ভালোবাসার মানুষ, আত্মীয় স্বজন, পরিবার, তার আর কেউ বেঁচে নেই। আর তারপর থেকে ভাইয়ার মুখের হাসিটাও চলে যায়। তুই জানিস, আমি আমার আগের ভাইয়াটাকে না অনেক মিস করি। ইস, আবার যদি আমার ভাইয়াটাকে আগের মতো ফিরে পেতাম। ভাইয়া প্রতি রাতেই স্বপ্নাপুর কবরে যায়। মাটির নিচে ঘুমায় কত শত স্মৃতি, কই তুই আমার পরাণের পাখি। হারিয়ে গেছি আমি একলা পথে, তুই ছাড়া সব মিথ্যে। খুঁজি তোরে প্রতি রাতে জোনাকির আলোতে, কোথায় গেলি আমার তারা, কোথায় গেলি আমার চাঁদ, তুই ছাড়া জীবনটা ধারা, তুই ছাড়া সব বরবাদ। ফিরে আয় আমার ভুবনে।